এই এই যে রোলিফ্লেক্সের আরেকটা ব্র্যান্ডের, এটা হচ্ছে পরের ভার্সন। এটা 120 ক্যামেরায়, এটা এইভাবে করে ফিল্মটাকে ঘোরাতে হয়। তো এত পরিমাণ ক্যামেরার পরিবারের মধ্যে বড় হওয়া বা এত এত মানে ক্যামেরা আমাদের দেখার সৌভাগ্য হচ্ছে, এটা সত্যি মানে ভাবতে খুব ভালো লাগে। এটা হচ্ছে আপনার সেই জার্মানি ক্যামেরাগুলোর একটা 120 ক্যামেরা, যেটা হচ্ছে ওই টুইন লেন্সের যে ক্যামেরাগুলো দেখলেন টিএলআর। হ্যাঁ, এটা হচ্ছে বেলুর সিস্টেম ক্যামেরাগুলো। এই যে এই ক্যামেরাটা এইভাবে লক করে রাখা যায়, দেন এইভাবে খুলবে। এটা সেই ওই সময়ের 50 দশকের ক্যামেরার মধ্যে, এগুলো পরবর্তীতে এই ক্যাটাগরি ক্যামেরাও আসছে। ও 120 ক্যামেরার মধ্যেই মানে সবচাইতে বেশি প্রফেশনালিজম ব্যাপারটা ছিল। তারপরে আস্তে আস্তে আপনার তো ফিল্ম ক্যামেরা চলে আসছে। এটা হচ্ছে 110 ক্যামেরা। হ্যাঁ, এটা আরেকটা ক্যাটাগরির ক্যামেরা 110, তবে এটা খুব কিউট একটা ক্যামেরা। আমার দাদা আপনার বুয়েট ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, যেটা ওখানে আপনার প্রকৌশলীতে ছিলেন, টুকটাক ক্যামেরাগুলো বাসায় কাজ করতেন। 67 সনে আপনার নবপুর রথখোলার মোড়ে একটা প্রতিষ্ঠান করা হয়, দাদার নামের অনুপাতেই নামটা আসে, হক অ্যান্ড সন্স। তখন আলুবাজারে গনি ক্যামেরা রিপেয়ার একজন ছিলেন, উনি কাজ করতেন। হ্যাঁ, এই যে ওই সময় এই পুরনো ঢাকার মধ্যে এই দুইটা প্রতিষ্ঠান ছিল, কোনো এছাড়া আর কোনো প্রতিষ্ঠান ছিল না টোটাল বাংলাদেশে। একদম A to Z আপনার সারা বাংলাদেশ থেকে সব জায়গা থেকে লোক আসতো তখন আমাদের এই নবপুরে। এটা হচ্ছে ইয়াসিকাই, এটা অনেক পরের মডেল, প্রায় আপনার এটা 70 দশকের দিকে। তারপরে আপনার লাস্ট ভার্সন হচ্ছে ইয়াসিকা ম্যাটজি, এই ক্যামেরাটা আসে। এটা হচ্ছে আপনার একেবারে শেষ দিকের যে ক্যামেরা ভার্সনগুলো, একদম লাস্ট প্রযুক্তি 120 ক্যামেরা। শেষ দিকে একটা ক্যামেরা আসছে, সেটা হলো যে বলছিলাম একটু আগে, যে চাইনিজ ব্র্যান্ডের সিকাল 120 ক্যামেরা। এই ক্যামেরাটা একদম শেষের দিকে খুব কম দামের মধ্যে ক্যামেরাগুলো আসছে। এটা স্টুডিও ম্যানদের ক্ষেত্রে খুব বেশি ইউজ হইতো এই ক্যামেরাগুলো আমাদের দেশে। ফ্যামিলিক্যালভাবে আমার দাদার পরে আমার বাবা, তারপর আমার ছোট চাচা ছিলেন আলতাফ হোসেন। প্রফেশনালি আমাদের ফ্যামিলির ম্যাক্সিমাম সবাই এই প্রফেশনে ইনভলভ, এক কথায়। আগে ক্যামেরা ইউজ যারা প্রফেশনাল কাজ করতো তারা ইউজ করতো, আর এখন যেমন ফ্যামিলি ইউজের জন্য প্রচুর ক্যামেরা ইউজ হয়। তখনকার সময় জার্মানি ক্যামেরাগুলো খুব বেশি ছিল, রোলিফ্লেক্স ক্যামেরাগুলো খুব 120 ক্যামেরাগুলো ছিল ফিল্ম ক্যামেরা। কিছু প্রফেশনাল ফটোগ্রাফার ছিলেন যারা সাংবাদিক টাইপের ছিলেন, ওনারা তখন ইউজ করত। তখন তার খুব বেশি ক্যামেরা মানে প্রচলন ছিল না। 90 দশকে ফিল্ম ক্যামেরাটা খুব বেশি অ্যাভেলেবেল, যেটা 35 ফিল্ম বলে এটাকে। কারণ 120 যুগটা শুরু হয় হলো আপনার 50 দশক থেকে। স্টুডিওতে তো 120 ক্যামেরাটা খুব অ্যাভেলেবেল ইউজ হয়, সাদা কালো ক্যামেরাটা। তো এটাতে সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এটা একটা বাল্বে একটা ফ্ল্যাশ হতো। এরপরে তো আস্তে আস্তে প্রযুক্তিগতভাবে অনেক আপগ্রেড হয়েছে। এই ক্যামেরাটা হচ্ছে আপনার হলো পুরোয়েড ক্যামেরা। এটা হলো ওই যে আপনার ছবিগুলোর সাথে সাথে যে ছবি চলে আসে। এই দুটো ফিল্ম আমাদের দেশে সবচাইতে বেশি পপুলার ছিল সেই সময়। এগুলো আপনার ওই আকফা কোম্পানি ছিল, এগুলো জার্মানি তৈরি ক্যামেরা সব, একেবারে সেই 50 দশক থেকে, মানে যে ক্যামেরাগুলো ফার্স্ট ক্যামেরা। হ্যাঁ, এই জন্যই এটা আমি একটা সংগ্রহে রাখছি, কারণ এগুলো এখন চাইলে আমি আর মানে পাচ্ছি না এগুলো। হ্যাঁ, এটা 60 দশকের ক্যামেরা, এটাও খুব সুন্দর ক্যামেরাটা। এবং মানে ক্যামেরাটা এতটাই মানে আগের ক্যামেরা, অথচ এখনও মানে গোল্ডেন যে এটা এখনও কিন্তু নষ্ট হয়নি। আমি প্রায় 90 দশক থেকে আমার মানে আসা যাওয়া শুরু। তখন থেকে মানে প্রচুর কাস্টমার এবং অনেক লোকের ভিড়। হ্যাঁ, আব্বা তখন নিজে কাজ করতেন। এই সময়টা ছিল একটা অন্যরকম একটা মানে ব্যস্ততা। হ্যাঁ, এক কথায়। তারপরে 120 পুরনো আরেকটা ক্যামেরা হচ্ছে এইটা খুবই একটা খুব রোলি 35 এসি। এটা একটা খুবই অ্যান্টিক একটা ব্যাপার। এই যে এগুলো হচ্ছে 110 ক্যামেরা, এগুলো তখন ইউজ হতো।
এই যে একটা ন্যাশনাল ক্যামেরা, তারপরে এটা হচ্ছে মিনলটা একটা ক্যামেরা, 110 ক্যামেরা। এই ক্যামেরাটা তখন মানে অ্যামেচার ইউজ ছিল, এই ক্যামেরাটা সবাই খুব শৌখিনভাবে এই ক্যামেরাটা ইউজ করতেন। এটা হচ্ছে আপনার 80 দশকের ক্যামেরাগুলো, ন্যাশনাল একটা ক্যামেরা ছিল, এটার মধ্যে রেডিও থাকতো সাথে। 90 দশকে এই ক্যামেরাগুলো যখন পাইছি আমি রেডিও শুনতাম এটার মধ্যে, এরকম হয়েছে। আমার বাবার হাতে সবগুলো জিনিস আমার সংগ্রহ করা আর কি। উনি এইগুলো নিজে এগুলো কাজ করতেন, পাশাপাশি এগুলোর প্রতি ওনার একটা আলাদা একটা দুর্বলতা ছিল, মানে তার একটা মানে অন্যরকম ভালো লাগা, ওখান থেকেই সবগুলো জিনিসটা সংগ্রহ করতেন। এবং এক সময় তিনি এটার উপরে একটা ফটোগ্রাফি প্লাস হচ্ছে পুরোনো ক্যামেরার উপর একটা ক্যামেরা প্রদর্শনী করেছেন। ওই ক্যামেরাগুলো আমি পরে আবার ওগুলো আমিও খুব যত্ন করে রাখি বাবার হাতে স্মৃতি হিসাবে।